সবুজ রঙের তোতা। মিঠু নামের তোতা জঙ্গলে এক বিশাল গাছে বাস করত। মিঠু তোতার ঠোঁট ছিল লাল রঙের আর সে ছিল সবুজ রঙের। সে এতই সুন্দর ছিল যে তার সাথে যেই দেখা করত সেই তার সৌন্দর্যের প্রশংসা করত। যে গাছে মিঠু থাকতো সেই গাছের পাতাও ছিল সবুজ রঙের। একদিন এক ময়ূর মিঠু তোতাকে বলে, কেমন আছো মিঠু তোতা? আমি ভালো আছি। তোমাকে অনেক সুন্দর লাগছে। তোমাকেও। দেখো তোমার গায়ের রং কত উজ্জ্বল হয়ে গেছে। তুমি তো এখন বড় হয়ে গেছো। সত্যি? হ্যাঁ। আচ্ছা, এখন আমি যাই। কিছুক্ষণ পর একটি বিড়াল তার সাথে দেখা করতে আসে। কেমন আছো মিঠু তোতা? কি করছো তুমি? কিছুই না, এই তো গাছে বসে ফল খাচ্ছি। তুমি কেমন আছো বিড়াল ভাই? আমিও ভালো আছি। আমি যাচ্ছি। যদি কোথাও আবার দুধ পেয়ে যাই তাহলে অনেক মজা হবে। অনেক দিন ধরে আমি দুধ খাইনি। আরে মিঠু তোতা, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। সত্যি? হ্যাঁ। কিছুক্ষণ পর আবার একটি কোয়েল তার সাথে দেখা করতে আসে। আরে মিঠু তোতা, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। প্রভু তোমাকে কত সুন্দর রং দিয়েছে, আর তুমি কত সুন্দর মিষ্টি মিষ্টি কথাও বলো। আর আমাকেই দেখো, আমি কত সুন্দর গান গাই, কিন্তু আমার শরীর একদম কালো কুচকুচে। কেউ আমাকে পছন্দ করে না, সবাই শুধু আমার গানই পছন্দ করে। মিঠু তোতা আর কোয়েলের গভীর বন্ধুত্ব ছিল। মিঠু তোতা মন খারাপ করে বসেছিল। তা দেখে কোয়েল বলে, আরে আরে, তুমি মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে মিঠু, বলো আমাকে। আমি এত সুন্দর, কিন্তু আমি নিজেকে দেখতে পারি না। সবাই বলে আমার রং অনেক সুন্দর, কিন্তু আমি তো কখনো নিজেকে দেখিনি। এই কথা? তাহলে চলো আমার সাথে। কোয়েল তাকে নদীর পাড়ে নিয়ে যায় আর বলে, এখন গিয়ে এই পদ্ম ফুলের পাতার উপরে বসে পড়ো আর মন দিয়ে নদীর পানিতে দেখো। পানিতে তুমি তোমার ছবি দেখতে পাবে। সত্যি? হ্যাঁ। মিঠু তোতা কোয়েলের কথা মতোই কাজ করে। সে নিজের চেহারা পানিতে দেখতে পায় আর ভাবে, আহ, সত্যি আমার রং তো অনেক সুন্দর। প্রভুকে অনেক অনেক ধন্যবাদ। আজ তো আমি আমাকে দেখতে পেরেছি। আমার রং তো অনেক সুন্দর। ধন্যবাদ কোয়েল। দুজনেই অনেক খুশি হয়। উঠতে উঠতে দুজন গিয়ে একটি গাছের ওপর বসে। সেই গাছে আরো একটি তোতা বসেছিল। তখন মিঠু বলে, আরে আরে, তুমি কি এই জঙ্গলে নতুন এসেছো? হ্যাঁ, আমি নতুন এসেছি। আমি শহর থেকে এসেছি। ওখানে একজন আমাকে খাঁচায় আটকে রেখেছিল। আমি এখনই এখানে আসলাম। তোমাকে দেখে ভালো লাগলো বন্ধু। তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। দেখো কোয়েল, এখন আর আমাকে নদী পর্যন্তও যেতে হবে না। এখন আমার এই নতুন বন্ধুকে দেখলেই আমার মনে হবে যে আমি নিজেকেই দেখছি। হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আর এভাবেই মিঠু তোতা তার বন্ধু পেয়ে যায়। আর সে বুঝতে পারে যে প্রভু সত্যিই তাকে অনেক সুন্দর বানিয়েছে। দুধ দেয়া জাদুর মহিষ। কৃষ্ণলাল ছিল একজন গরিব কৃষক। সে তার স্ত্রী বিমলা আর তাদের মহিষের সাথেই জীবনযাপন করত। সে তার মহিষকে অনেক ভালোবাসতো। দিন রাত তার যত্ন নিত। তারই দুধ বিক্রি করে আর কিছু চাষাবাদ করে তার সংসার চলতো। একদিন তার উঠোনে এক বিষাক্ত সাপ চলে আসে। যখনই মহিষের চোখ সেই বিষাক্ত সাপের ওপর পড়ে, সে তাকে বাধা দেয়। দুজনের লড়াই দেখে কৃষ্ণলাল চলে আসে, কিন্তু তার আগে সাপ মহিষকে কামড়ে দেয় আর তাকে মেরে ফেলে। কান্না করতে করতে কৃষ্ণলালের অবস্থা খারাপ হয়ে যায়। মহিষের মৃত্যুর পর যেন তার জীবন থেকে আনন্দই হারিয়ে যায়। তার স্ত্রী সব সময় তাকে বোঝাতো, আর কতদিন তুমি মহিষের কথা ভেবে খাবার দাবার বাদ দিয়ে এইভাবে বসে থাকবে? তুমি তো অসুস্থ হয়ে যাবে। পরদিন সে সাহস জুগিয়ে তার জমির দিকে যায়, কিন্তু সে হঠাৎ রাস্তা ভুলে যায় আর তার মহিষের কথা ভাবতে ভাবতে এক জঙ্গলে চলে যায়। সেখানে সে একটি কালো রঙের মহিষ দেখতে পায়। মহিষটি রক্তাক্ত হয়েছিল, তার দুই পায়ে ব্যথা পেয়েছিল। মহিষটির প্রতি কৃষ্ণলালের দয়া হয়।
সে কোনোভাবে তাকে তুলে তার বাড়িতে নিয়ে আসে। এ তুমি কি করছো? এমন বুড়ো মহিষকে তুমি বাড়ি পর্যন্ত নিয়ে এলে, এখন তুমি একে খাওয়াবে কি? এমনিতেই মহিষ মরার পর থেকে বাড়িতে অশান্তি চলছে, আর তুমি এখন একেও নিয়ে এসেছো? আর কদিনে বাঁচবে এটা? এ কথা শুনে কৃষ্ণলাল বলে, তাই কি হয়েছে ভীমলা? এও তো প্রভুরই একটা সৃষ্টি। ভেবে দেখো, আমাদের কালীর বয়সও যদি এমন হতো, তাহলে কি আমরা তাকে তাড়িয়ে দিতাম? ঠিক আছে, তোমার যা ইচ্ছা। কৃষ্ণলাল মন দিয়ে মহিষের সেবা করে, আর আস্তে আস্তে মহিষের দুটি পায়ে ঠিক হয়ে যায়। কৃষ্ণলাল তার আগের মহিষকে যতটা ভালোবাসতো, নতুন মহিষকেও ঠিক ততটাই ভালোবাসতে থাকে। এই মহিষ কোনো সাধারণ মহিষ ছিল না। একদিন আবারও ভীমলা বলে, দিন রাত তো শুধু এর সেবাই করছো, দুধ তো একেবারেই দেয় না। বাড়ির অবস্থা কত খারাপ জানো? খাবার কোনো কিছু নেই, একেই শুধু খাওয়াবে, তাহলে আমাকে কেন বিষ খাওয়াচ্ছ না? তাদের ঝগড়া দেখে একদিন মহিষ ভাবে, এখন সময় এসেছে, এখন আমাকেও কৃষ্ণলালের সাহায্য করতে হবে। আমাকে আমার আসল চেহারা এসে ওকে ধন্যবাদ দিতে হবে। একদিন যখন কৃষ্ণলাল তাকে ভালোবেসে আদর করছিল, তখন হঠাৎ তার নজর মহিষের বাটের দিকে যায়। কৃষ্ণলাল অবাক হয়ে যায়। মহিষের বাট থেকে অনর্গল দুধ বের হচ্ছিল। ভীমলা সেখানে আসে আর অবাক হয়ে যায়, আরে এর বাট থেকে তো লাগাতার দুধ বের হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আমি বালতি নিয়ে আসছি। ভীমলার খুশির কোনো সীমা ছিল না। দিন রাত তার যত ইচ্ছা সে দুধ নিতে পারত। এবার শুধু নিজের গ্রামেই না, আশেপাশের আরো 4 গ্রামে দুধ বেচতে পারত। আস্তে আস্তে তাদের এত টাকা হয়ে যায় যে তারা জমা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। তারা দুজনে আরো কিছু মহিষ কিনে বড় বাড়ি বানায় আর সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে। টিয়ার বড় ডিম। একদিন টুকটুক পাখি অনেক দূর পর্যন্ত আকাশে উড়ে আনন্দ করছিল। তার উঠতে অনেক ভালো লাগছিল। লা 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 লা, লা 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 লা। কত সুন্দর পরিবেশ, মন চায় শুধু গান গাইতেই থাকি আর গাইতেই থাকি। এত সুন্দর আর উজ্জ্বল সূর্য দেখে মন চায় সূর্যের কাছেই চলে যায়। লা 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 লা, লা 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 লা। হঠাৎ তার নজর এক বিশাল ডিমের ওপর পড়ল। একটি বাগানের একদম মাঝখানে সাদা রঙের একটি বিশাল ডিম পড়েছিল। এটি দেখে পাখি অবাক হয়ে যায়, আরে এটা কি? এটা কিসের ডিম? আমি তো কখনো এত বড় ডিম দেখিনি। এর কাছে গিয়ে দেখি। পাখি ডিমের কাছে যায় আর তার চারপাশ ঘুরে খুব মনোযোগ দিয়ে দেখে। এটা কিসের ডিম হতে পারে? এখানে তো কাউকেই দেখছি না। পাখি ডিমটি আরো সময় নিয়ে দেখছিল। তখনই এক সেপাই সেখানে চলে আসে। আরে পাখি, তোমার ডিম সরাও এখান থেকে। তুমি কি জানো না এটা রাজার বাগান? না না সিপাই মশাই, এটা আমার ডিম না। এটা তো আমি জানি না কোত্থেকে এসেছে। আমি তো নিজেই অবাক। আর এত বড় ডিম, তাই এর কাছে এসে দেখছি। আচ্ছা, তাহলে এই কথা। তাহলে চলো রাজার কাছে, রাজাই এর সমাধান করবে। সেপাই টুকটুকের কথা শুনে না, আর সেই বিশাল ডিম আর টুকটুককে নিয়ে রাজমহলে যায়। সেখানে সিংহ বসেছিল। আচ্ছা, তাই নাকি পাখি? তুমি কি জানো না জঙ্গলের গুপ্তধন চুরি হচ্ছে? মনে হচ্ছে এই ডিমের ভেতরে তুমি ওইসব গুপ্তধন লুকিয়ে রেখেছো। মহারাজ, এ আপনি কি বলছেন? এর ভেতর গুপ্তধন কিভাবে থাকতে পারে? এটা তো কারো ডিম মনে হচ্ছে। যদি এই ডিমের ভেতরে গুপ্তধন থাকে তাহলে তোমার মৃত্যু নিশ্চিত। আপনি কেমন কথা বলছেন মহারাজ? এটা আমার ডিম না, আমি সত্যি বলছি। সিংহ মোটেও পাখির কথা শোনে না, আর সেই বড় ডিমের চারপাশে সিংহও ঘুরতে থাকে। তখনই বড় একটি চিল উঠতে উঠতে সেখানে আসে, আর সেই সিংহের মাথায় তার ঠোঁট দিয়ে ঠোকর মারতে থাকে। তোমার সাহস তো কম না। তুমি আমার ডিম ধরেছ কোন সাহসে? তুমি যাকে এই পাখির বড় ডিম মনে করছো সেটা আমার ডিম। আরে গাধা, এত ছোট্ট পাখি এত বিশাল ডিম দেবে কিভাবে? আর এর ভেতরে কোনো গুপ্তধন নেই।
আমার ডিমকে যদি কেউ স্পর্শ করে তাহলে খুব খারাপ হবে বলে দিলাম। পাখি অনেক খুশি হয়। আহত সিংহ সেখানেই পড়ে থাকে, আর পাখি চিলের সাহায্যে সেই বড় ডিমটিকে নিয়ে আবারও বাগানে রেখে দেয়। তখন চিল বলে, আমার ডিম অনেক বড়, আমি জানি এর রোদ দরকার। সূর্যের আলো থেকেই ও খাবার পাবে, আর তাতে করেই আমার সন্তান ফুটে বের হবে। এর রোদ দরকার। ও, যেভাবে আমার ডিম ফুটেছে আজ থেকে আমি এর দেখাশোনা করব। আমি ওকে পাহারা দেব। ঠিক আছে পাখি, তুমি আজ থেকে আমার বন্ধু।